বাংলাদেশকে তাদের কোয়ালিটিফুল সমরাস্ত্রের চাহিদা পূরণ করার জন্য প্রাইভেট কোম্পানিগুলোকে আসলে সমরাস্ত্র উৎপাদনের একটি অ্যাপ্রুভাল দেওয়া উচিত। বর্তমান সময়ে বাংলাদেশের বিওএফ অর্থাৎ বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি শুধুমাত্র বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য বিভিন্ন ধরনের সমরাস্ত্র উৎপাদন করতে পারে। কিন্তু বাংলাদেশ যদি এটিকে প্রাইভেটাইজেশন করতে পারে, বিওএফ এর পরিবর্তে অন্যান্য প্রাইভেট কিছু কোম্পানিকে বিভিন্ন ধরনের শর্ত সাপেক্ষে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য গোলা বারুদ, সমরাস্ত্র, যুদ্ধ বিমান এমনকি যত ধরনের প্রাইভেট জিনিস রয়েছে সেগুলো আসলে উৎপাদন করতে পারে। যেমনটা বাংলাদেশের নৌবাহিনীর ক্ষেত্রে দেখা যায় চিটাগং শিপইয়ার্ড এবং অন্যান্য বিভিন্ন ধরনের প্রাইভেট শিপইয়ার্ড এবং সেনাবাহিনীর দ্বারা অধিকৃত শিপইয়ার্ডগুলো বাংলাদেশের জন্য যেমন সমরাস্ত্র তৈরি করে অর্থাৎ নৌযান তৈরি করে বা যুদ্ধজাহাজ তৈরি করে। একইভাবে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য ড্রোন তৈরি করা থেকে শুরু করে যুদ্ধ বিমান তৈরি করা, এছাড়া সেনাবাহিনীর জন্য বিভিন্ন ধরনের সমরাস্ত্র, গোলাবারুদ এমনকি রাইফেল বা মেশিন গানের মতো গুরুত্বপূর্ণ সমরাস্ত্র তৈরি করা বা রকেট লঞ্চার তৈরি করা। এছাড়া বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে যে ধরনের ভারী সমরাস্ত্র প্রয়োজন সবগুলো প্রাইভেট কোম্পানির দ্বারা যদি বাংলাদেশ তৈরি করতে পারে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ আসলে অনেক ক্ষেত্রে বাংলাদেশের অধিকাংশ সমরাস্ত্রের চাহিদা দেশের মাটিতে পূরণ করতে পারবে। এখন যদি বলি বাংলাদেশ কি এই জিনিসটি করতে পারবে কিনা? বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট রয়েছে এর মাধ্যমে সরকারি উদ্যোগে আসলে বিভিন্ন ধরনের সমরাস্ত্র তৈরি করতে খুবই স্লো প্রসেসে তৈরি করতে হয়। যেমন বাংলাদেশ বিমান বাহিনী বাংলাদেশের জন্য যেমন একটি ট্রেনার এয়ারক্রাফট তৈরি করেছে যা তৈরি করতে দীর্ঘ সময় লেগে গেছে। কিন্তু এটি যখন প্রাইভেটাইজেশন হবে তখন ২ টি প্রাইভেট কোম্পানি একই ধরনের যুদ্ধ বিমান তৈরি করার বা একই ধরনের বিমান তৈরি করার প্রতিযোগিতা করবে। এই প্রতিযোগিতায় তারা খুব দ্রুত বিমান তৈরি করার চেষ্টা করবে বা যেকোনো শিপ তৈরির ক্ষেত্রে একই ধরনের প্রতিযোগিতা দেখা যাবে। বাংলাদেশ যদি এ ধরনের টেন্ডার দেয় যে যেকোনো প্রাইভেট কোম্পানি বাংলাদেশকে যদি এইভাবে এরকম স্পেসিফিক কিছু ফিচার সহ কোনো একটা যুদ্ধবিমান তৈরি করে দেবে তাহলে অবশ্যই প্রাইভেট কোম্পানিগুলো সেই টেন্ডারকে জয়ের জন্য খুবই দ্রুত প্রতিযোগিতায় লেগে পড়বে। এই জিনিসটি মূলত বাংলাদেশের শিল্পকে, বাংলাদেশের সামরিক শিল্পকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। বাংলাদেশের একটি উত্তম উদাহরণ রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট যেখানে রকেট তৈরি করতে পারে সেটি আসলে যেমন স্যাটেলাইট উৎক্ষেপণের ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে, একই সাথে বাংলাদেশের সামরিক পারপাসেও ব্যবহৃত হতে পারে। অর্থাৎ বাংলাদেশ চাইলে এই রকেটকে ব্যবহার করে যেমন সামরিক রকেট তৈরি করতে পারে অর্থাৎ বাংলাদেশ মিসাইল হিসেবে একে পরবর্তীতে কনভার্টও করতে পারে। তো এই জিনিসগুলি আসলে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশে অনেক ট্যালেন্টেড ইয়ং পার্সোনাল রয়েছে যারা আসলে মূলত খুব দ্রুত এ ধরনের বিভিন্ন বড়, বড় শিল্পক্ষেত্রে বা সামরিক শিল্পে বাংলাদেশকে অনেক দূর অগ্রসর করতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আইইউটি ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজির বিভিন্ন স্টুডেন্ট বা এমআইএসটির স্টুডেন্টরা বিভিন্ন ক্ষেত্রে ড্রোনের মতো বিভিন্ন ধরনের প্রযুক্তি ডেভেলপ করার ব্যাপারে অনেকটা আগ্রহী ছিল। এজন্য আমরা বলতে পারি যে বাংলাদেশ যদি এই জিনিসটিকে প্রাইভেটাইজেশন করে বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা থাকবে যারা মূলত বাংলাদেশের জন্য ড্রোন, বাংলাদেশের জন্য রকেট এবং বাংলাদেশের সেনাবাহিনীর জন্য আসলে বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান পর্যন্ত তৈরি করতে পারবে। তবে এই জিনিসটাকে প্রাইভেটাইজেশন করলে তখন বিভিন্ন ধরনের উদ্যোক্তা তৈরি হবে, নতুন তরুণ প্রজন্ম উদ্যোক্তা তৈরি হবে যারা মূলত বাংলাদেশের সামরিক শিল্পকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবে। তুরস্ক মূলত একই পদ্ধতিকে ব্যবহার করে তুরস্কের সামরিক শিল্পকে মাত্র ২০ বছরের মধ্যে একদম পুরো ট্রান্সফর্ম করে ফেলেছে। তুরস্ক এমন কোনো সমরাস্ত্র নেই যে নিজেদের মাত্র উৎপাদন করে না, একই সাথে বিদেশে রফতানি করে না। তো বাংলাদেশকে যদি হাইটেকের দিকে অনেকটা ধাবিত হতে হয় তাহলে অবশ্যই সমরাস্ত্র শিল্পে উন্নত হতে হবে। কেননা সমরাস্ত্র শিল্পে উন্নত হতে পারলে সে দেশ ইঞ্জিন যেমন তৈরি করতে পারবে, রকেট যেমন তৈরি করতে পারবে, এছাড়া তাদের যে বিভিন্ন ধরনের বাণিজ্যিক বিমান রয়েছে সেগুলো তৈরি করতে সক্ষম হবে। অর্থাৎ বাংলাদেশকে যদি নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে উচ্চ মধ্যম আয়ের দেশের দিকে উন্নীত হতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশকে ইঞ্জিন তৈরি করা বা অনেক ভারী, ভারী যে কোর টেকনোলজি রয়েছে সেগুলোতে দক্ষ হতে হবে। এই জিনিসগুলো দক্ষ হতে পারলে বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে যে উচ্চ মধ্যম আয়ের দেশে যাওয়ার পথে যে একটি বাধা রয়েছে সেটিকে অতিক্রম করতে পারবে। কেননা বর্তমান সময়ে বাংলাদেশ বিভিন্ন ধরনের ওয়েভার পায় নিম্ন মধ্যম আয়ের দেশ হওয়ার কারণে বা লিস্ট ডেভেলপিং কান্ট্রির লিস্ট কান্ট্রি হওয়ার জন্য। এর পরবর্তীতে বাংলাদেশ যখন ২০২৬ বা ২০২৯ সালে এই কান্ট্রির লিস্ট থেকে বের হয়ে যাবে তখন বাংলাদেশ এই ধরনের ওয়েভার পাবে না। বাংলাদেশে কিছুদিন পূর্বে স্কাই বিজ নামে একটি কোম্পানি রয়েছে যারা মূলত বাংলাদেশের জন্য প্রাইভেট ড্রোন তৈরি করবে। এই ড্রোনের জন্য তারা বেজার কাছ থেকে বিভিন্ন ধরনের যে জমি রয়েছে চট্টগ্রামের ইকোনমিক জোন, মিরসরাই ইকোনমিক জোনে জায়গা নিয়েছে। তারা এখানে প্রায় $৫৫ মিলিয়ন ইনভেস্ট করবে অর্থাৎ ৫৫০ কোটি টাকার মতো ইনভেস্ট করবে। তারা বর্তমান সময়ে সার্ভেইলেন্স ড্রোন এবং ওয়েদার ড্রোন বা ফায়ার ফাইটিং ড্রোন এই ধরনের ড্রোন প্রাথমিকভাবে উৎপাদন করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। এটি বাংলাদেশের নিজস্ব কোম্পানি হওয়ার মাধ্যমে তাদের আসলে মূল লক্ষ্য থাকবে যে এই ধরনের ড্রোন তৈরি করে তা বিদেশে এক্সপোর্ট করা, কিন্তু প্রাইমারি তাদের লক্ষ্য এটা। পরবর্তীতে তারা যদি অ্যাপ্রুভ পায় তাহলে তারা আসলে সামরিক ড্রোন তৈরি করতে পারবে। যারা আসলে সার্ভেইলেন্স ড্রোন তৈরি করতে পারবে তারা অবশ্যই সামরিক ড্রোনও তৈরি করতে পারবে। তাদের এই ড্রোনগুলো উৎপাদনের মধ্যে মূল লক্ষ্য রয়েছে ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং এর ক্ষেত্রে যে ধরনের ড্রোনগুলো কাজ হয় অর্থাৎ সরাসরি উপরে উঠতে পারবে, একই সাথে যেভাবে হেলিকপ্টার ওঠে এ ধরনের ড্রোন তৈরি করতে পারা বা ইউনিক ডিজাইনের ড্রোন তৈরি করতে পারলে বাংলাদেশ সামরিক শিল্পের জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তো অনেক ক্ষেত্রে বাইরাক্তার টিভি ড্রোনের মতো অনেক আধুনিক ড্রোন বাংলাদেশ উৎপাদন করতে পারবে। এজন্যই মূলত বাংলাদেশের উচিত বাংলাদেশ সামরিক বাহিনীকে প্রাইভেট ভাবে বিভিন্ন ধরনের সামরিক শিল্প ডেভেলপমেন্টে আসলে আগ্রহী হওয়া।
বাংলাদেশের বিভিন্ন প্রাইভেট উদ্যোক্তাদেরকে আসলে এ ধরনের দায়িত্ব দেয়া, যার মাধ্যমে আসলে অনেকটা সেনাবাহিনীর কন্ট্রোলেই থাকবে, যাতে এ অঞ্চল থেকে বা এ ধরনের কোনো কোম্পানি থেকে কোনো ড্রোন বা কোনো সামরিক শিল্প বা কোনো সামরিক প্রযুক্তি যাতে বাহিরে রফতানি না হয়ে যায় বা বাহিরে চলে না যায় বা লিক হয়ে না যায়, এ ধরনের নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশের মাটিতে বিভিন্ন প্রাইভেট কোম্পানিকে যুদ্ধবিমান থেকে শুরু করে যুদ্ধ জাহাজ, ড্রোন, গোলাবারুদ এবং সেনাবাহিনীর মেশিন গান বা সেনাবাহিনীর রাইফেলের মতো গুরুত্বপূর্ণ সমরাস্ত্র আসলে বাংলাদেশের মাটিতে উৎপাদন করা সম্ভব। তো বাংলাদেশের সামরিক বাহিনীকে অবশ্যই শক্তিশালী করার জন্য বাংলাদেশ নিজেদের মাটিতে বিভিন্ন প্রযুক্তির ডেভেলপমেন্ট করতে পারে এবং প্রাইভেট শিল্পের উৎপাদনের মাধ্যমে বা প্রাইভেট শিল্পকে আরও বেশি ইন্সপায়ার করার মাধ্যমে বাংলাদেশ নিজেদের মাটিতেই তাদের সকল চাহিদা, যে সামরিক চাহিদা রয়েছে সেগুলোকে মোটামুটি পূরণ করতে পারবে বলে আশা করা যায়। যেহেতু বর্তমানে এটি প্রায় শুরু হয়ে গেছে, তাই ভবিষ্যতে এদিকে খুব দ্রুত অ্যাপ্রোচ করতে পারলে বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছ থেকে আসলে আমরা অনেক ভালো ধরনের ডেভেলপমেন্ট পেতে পারবো, যেটি শুধুমাত্র বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির মাধ্যমে সম্ভব না। এজন্য আসলে প্রাইভেট উদ্যোগ এবং তরুণ উদ্যোক্তাদের প্রয়োজন। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া আর কোন বিষয়ে ভিডিও চান তাও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনাদের রিকোয়েস্ট করা ভিডিওতে ভিডিও বানানোর চেষ্টা করব বা রিকোয়েস্ট করা টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব পরবর্তীতে ইনশাআল্লাহ। তো আজকের জন্য এখানে শেষ করছি। কথা হবে অন্য কোনো আলোচনায় ইনশাআল্লাহ। বাই।